আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে ছয়তলা বিল্ডিং। আর এই ছয়তলা বিল্ডিংয়ে এই সিরিয়ালে বাথরুম আছে 12টা। তো ভিতরে আর এই যে বাইরের সাইডে, হ্যাঁ, তো বাথরুমে 12টা বাথরুম আছে বলে আমাদের দেখেন ভার্টিক্যাল যে লাইনটা, সেই লাইনটা 6 ইঞ্চি দেওয়া হয়েছে। মানে এই যে 6 ইঞ্চি আপনারা যদি দেখেন, এই পাইপের থেকে এই পাইপটা মোটা, হ্যাঁ, 6 ইঞ্চি দেওয়া হয়েছে ভার্টিক্যাল লাইন। 6 ইঞ্চি থেকে 6-4টি ছেড়ে ছেড়ে যে আমাদের এইসব কানেকশনগুলো দেওয়া হয়েছে, মানে বাথরুমের যে সকল কানেকশনগুলো দেওয়া হয়েছে। তো আমাদের এই 12টা বাথরুমের জন্য এই 6 ইঞ্চি পাইপ দেওয়াটা কি ঠিক হয়েছে? অবশ্যই জানাবেন। ধন্যবাদ।